শুরু করিতেছি মহান আল্লাহর ইচ্ছা অনুসারে। আজকে প্রথম আমাদের প্রতিদিনের প্রতিনিয়ত চিকিৎসার সংলাপ এবং চিকিৎসা সংক্রান্ত বিষয়। আমার সামনে যে রোগীটা দেখতেছেন উনি 2 বছর যাবৎ এই সমস্যায় আক্রান্ত। ওনার পা, গোড়ালি, হিপ জয়েন্ট, হাঁটু, ঘাড়, কোমর সবটাই প্রায় অকেজ হয়ে আছেন। উনি 2 বছর পর্যন্ত যথেষ্ট অনেক হাসপাতালে দৌড়াদৌড়ি করেছেন, ঢাকার অনেক বড় বড় হাসপাতালে, তাই সেখানে তার চিকিৎসা হয় নাই। 2 বছর পর আমার এখানে খবর পায়, কুমিল্লা লাইফ লাইনে উনি আসেন। আসার পর আমরা তার চিকিৎসা শুরু করি। তার সার্ভাইকাল প্রবলেম, হিল প্রবলেম, নি প্রবলেম, হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিংয়ের মতো রোগে তিনি আক্রান্ত। যাই হোক, আমাদের এখানে এই যে বাচ্চারা দেখতেছেন, সে গাজীপুর থেকে আসে। তার একটা হাত চলে না, হাত বাঁকা হয়ে গেছে। এই হাতের কাজ চলছে, চিকিৎসা শুরু করেছি আমরা আজকে 12 দিন, প্রায় 12 থেকে 13 দিনের মতো চলে। এর মধ্যেই তার হাত দিয়ে এখন সে অনেকটাই শক্তি পাচ্ছে, ধরতে পারতেছে। হাত আগের চেয়ে অনেকটা সোজা হয়েছে, হাতটা মোবিলিটি আছে। তার শোল্ডার জয়েন্ট ব্লকেজ ছিল জন্মগতভাবে। দ্বিতীয়ত, তার চিকিৎসা শেষে আমরা চেষ্টা করব আরেকটা ভিডিও দিতে। এটা আমাদের রুটিন ওয়ার্ক, প্রতিদিনের কাজ। প্রতিদিন আমরা যে সমস্ত রোগীর কাজ করে থাকি, আজকেই আমরা আমাদের ওয়ার্কিং ডের সম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার নিমিত্তে একটা ভিডিও উপস্থাপন করলাম। উনি প্যারালাইসডের রোগী। উনি স্ট্রোক করেছেন এখন থেকে 24 মাস আগে। ওনার চিকিৎসা প্রায় শেষের পথে। এখন উনি সপ্তাহে একদিন আমাদের কাছে আসেন, প্রতি বৃহস্পতিবার। তাই ওনার শিডিউল টাইম অনুযায়ী আমরা ওনাকে ফিজিক্যাল ট্রিটমেন্ট দিয়ে থাকি। উনি এখন হাঁটা চলা, খাওয়া দাওয়া, উঠা বসা, নামাজ পড়া থেকে শুরু করি সব কিছুই করতে পারেন, কোনো রকম সমস্যা নাই। তারপরও তিনি মনে করেন যে আমি প্রতিদিন সপ্তাহে যদি একদিন চিকিৎসার আওতায় থাকি তাহলে আমি সারা জীবন ভালো থাকতে পারবো। এখন ওনার সুগার, প্রেশার, তারপরে চুলকানি, অন্য যা সমস্যা ছিল সমস্ত সমস্যাই প্রায় নিরসন হয়ে গেছে। তারপরও তার অভিপ্রায় হলো সে আমাদের কাছে প্রতি সপ্তাহে একদিন চিকিৎসা নিবে, একদিন তার ফিজিক্যাল এক্সারসাইজ দরকার। এই বাচ্চাটার বাড়ি 14 গ্রামে। আমরা এর আগে একবার ভিডিও দিয়েছিলাম। তার জন্মগত ত্রুটি, সিপি আক্রান্ত। সে এক হাত এক পা কোনোভাবে নাড়াইতে পারে না, হাতটা বাঁকা হয়ে গেছে। আমাদের এখানে চিকিৎসাধীন আছে প্রায় দীর্ঘ 4 মাস। 4 মাসে তার পা এখন পুরোপুরি শক্তি এসে গেছে। পা দিয়ে সে এখন হাঁটাচলা করতে পারে, উঠা বসা করতে পারে, একখান থেকে আরেকখানে চলাফেরা করতে পারে। হাতটা নরম হয়েছে, কিন্তু এখনও হাতের কার্যকারিতা পুরোপুরি আসে নাই। তাই এগুলো সময় লাগে। এইসব বিষয়গুলো আপনারা যারাই যেখান থেকে দেখেন, এই সময়টা বুঝে শুনে তারপরে আমাদের কাছে চিকিৎসা নিতে আসতে পরে আমরা ভালো ফলাফল দিতে পারি। ওনার সার্ভাইকালে ওনার একেবারেই ব্লকেজ হয়ে আছে। উনি দুর্ভাগ্যবশত বলবো না, সৌভাগ্যবশত উনি অপারেশনটা করেন নাই। উনি যদি অপারেশন করতেন তাইলে আমরা এইভাবে কাজ করতে পারতাম না। কাজ করাটা খুব দুরূহ হইতো, এবং অপারেশন না করার ফলে ওনার উন্নতি হচ্ছে অনেক দ্রুত। সেই দ্রুত উন্নতি দেওয়ার জন্য আমরা ওনাকে সরাসরি নিয়ে আসছি। তাই আমরা সরাসরি আজকে আমাদের কাজের রুটিন ওয়ার্ক আমরা করতেছি। অপরদিকে উনি এখন অনেক ভালো আছেন আগের তুলনায়। এই বাচ্চাটা আমাদের এখানে আছে 24 প্রায় 17 মাস, 16 থেকে 17 মাস যাবৎ সে প্রিম্যাচিওর বেবি। তার পা দুটা বাঁকা হয়ে ক্রস হয়ে গিয়েছিল। তার কিনা বলে হাতে কোনো রকম কাজ করতো না। সে কোনোভাবে দাঁড়াইতে পারতো না, বসতে পারতো না, বা শোয়া থেকে উঠতে পারতো না, কিছুই পারতো না। এখন একটু একটু হাঁটতে পারে। যা ধরার পর ওয়াকাত ধরে একটু একটু হাঁটতে পারে। তা পুনরায় সুস্থ হইতে তার আরও মিনিমাম 1 বছর সময় লাগতে পারে।
কারণ এটা যারা প্রিম্যাচিওর বেবি সিপি যাদের আছে, সিপি আক্রান্ত যারা, তারা সবাই এই তাদের চিকিৎসায় সময় লাগে। এটা আমরা সময় দিয়ে চিকিৎসা করি। আমাদের এখানে আসা বাসা ভাড়া করে থাকতে হয়। বাসা ভাড়া করে থেকে তারা চিকিৎসা নেয় সপ্তাহে 6 দিন। অপরদিকে আমরা বলবো এ বাচ্চা বর্তমানে যে অবস্থায় আছে, এই অবস্থায় আনতে আমাদের সময় লেগেছে 15 মাস। 15 মাস সময় লেগেছে। এই 15 মাস সময় আমরা এই অবস্থাটাকে নিয়ে আসছি। এতে সক্ষম হয়েছি। এতে তার বাবা মা আত্মীয় স্বজন সবাই খুশি। কিন্তু জন্মের পর ওকে নিয়ে সারা দেশে এমন কোনো জায়গা রাখেন নাই যেখানে ওনারা দেখান নাই। ফলাফল ভালো করতে পারে নাই বিদায় নাটোর থেকে কুমিল্লা আসে। তো ওনার মূল বাড়ি হবিগঞ্জে। উনি চিকিৎসার জন্য নাটোর পর্যন্ত যান। নাটোর থেকে কুমিল্লা আসে। কুমিল্লা আসার পরে তার বাবা চিকিৎসা করতে আসে। আসার পরে দেখে যে এখানে আমরা চিকিৎসা করি। এটা হচ্ছে গোড়ালি এবং হাঁটু হিপ জয়েন্ট খারাপ। তো ওনার গোড়ালি হাঁটু হিপ জয়েন্ট খারাপ নিয়ে আসে আমাদের এখানে। আসার পর আমরা অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে ওনার চিকিৎসা শুরু করি এবং চিকিৎসা দেওয়া আজকে 3 নম্বর দিনের চিকিৎসা ওনার চলে। 3 নম্বর দিনে এখন উনি ওনাকে নিয়ে আসছে ট্রেসারে করে। এখন 3 নম্বর দিনে উনি এখন হাইটা বাসায় যেতে পারবেন বলে আমার মনে হয়। আমরা আশা করি উনি আমরা চেক করেছি, উনি হাইটা বাসায় যেতে পারবেন। দ্বিতীয়ত বলবো, আমাদের ভিডিও আপনারা যেখান থেকে দেখেন, যেভাবে দেখেন না কেন, মনে রাখবেন আপনারা শেয়ার করেন অথবা লাইক দেন অথবা কমেন্টস করেন, এটা বড় বিষয় নয়। বিষয় হচ্ছে আপনার নিজের প্রয়োজন হতে পারে, আপনার আত্মীয় স্বজনের প্রয়োজন হতে পারে। আমাদের চিকিৎসা ব্যবস্থা যদি আপনার ভালো মনে হয়, তাই ভালো লাগে, তাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ফোন নাম্বার আমাদের ভিডিওতে, ওয়েবসাইটে সব জায়গায় দেওয়া আছে। তাই একটা রোগীর রোগ নির্ণয় করা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। রোগ নির্ণয়ের ক্ষেত্রে আমরা শুধু ল্যাব টেস্টের উপরে নির্ভরশীল না, আমরা নিজেরা ফিজিক্যাল টেস্ট করি। আমরা ফিজিক্যাল টেস্ট করার পরে আমরা